ও এটা তো একদম ভাইরাল প্রোডাক্ট। জি জি ভাই, একদম খুবই ভাইরাল। হ্যাঁ, খুব সুন্দর দেখতে। ওয়াও, এটা কি রিচার্জেবল? জি রিচার্জেবল, মানে যারা গাড়িতে অফিসে ব্যবহার করবেন চাইলে কিন্তু অফিসে ব্যবহার করতে পারবেন। জি জি জি, ওকে, আপনি যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। আচ্ছা, এরপর দেখাবো হচ্ছে একটা ব্র্যান্ডেড হিউমিডিফায়ার। এটা হচ্ছে বাসুস ব্র্যান্ডের। জি জি, এটা বক্সটা একটু দেখে দেন দর্শকদেরকে। এই যে দেখেন, এখানে এলইডি আছে। জি এলইডি আছে, এটার মুড দেওয়া আছে কিন্তু। জি, এটা হচ্ছে 2 মুডে আছে ভাইয়া। ওকে, এটার মধ্যে যদি 3 মুড চান, এই যে 3 মুড। আচ্ছা, এটার মধ্যে যদি 1 মুড চান, দেখেন 1 মুড কত সুন্দর। হ্যাঁ, কিন্তু 8GB লাইটও আছে। জি গাইস, আজকে আমরা চলে এসেছি মাল্টি কালেকশনে, আর আমাদের সাথে রয়েছেন রাহাত ভাইয়া। রাহাত ভাইয়া, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। মাশাআল্লাহ, এত সুন্দর সুগন্ধি কোথা থেকে আসতেছে বস? বাস আমার এই হিউমিডিফায়ার আমার দোকান থেকে। এটা হচ্ছে আমরা সরাসরি বাংলাদেশে প্রথম চায়না থেকে নিয়ে আসছি। ওয়াও, কি সুন্দর হিউমিডিফায়ার। জি, সামনে যেহেতু রমজান, সো রমজানে এত সুন্দর সুগন্ধি বেস্ট। আর যাদের মন ভালো নেই তারা এই সুগন্ধিটা নিলে মনটাও ভালো হয়ে যাবে। জি ভাইয়া, জি অবশ্যই। আর ঘরে শোপিস রাখার জন্য এটা কিন্তু বেস্ট একটা শোপিস হতে পারে। যারা আমার মতো শোপিস লাভার্স আছেন তাদের জন্য কিন্তু বেস্ট একটা ভিডিও হতে যাচ্ছে। তো যাই হোক, আমরা পুরো ভিডিওটা ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো প্রাইসগুলো। তার আগে একটু আপনাদের শোরুমের লোকেশনটা বলে দিবেন। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে মাল্টি কালেকশন, হাতিরপোল, মোতালেব প্লাজা, সুন্দরবন ক্রুজের অপোজিটে। শপ নাম হচ্ছে 108 বি এবং 174, পিছনের গেটের সাথেই। আচ্ছা ফাইন, শুরু করি আজকে এই সুন্দর কালেকশনটা দিয়ে। বাস এইগুলো কি রিমোটে কাজ করে? জি জি অবশ্যই, 30 ফিট দূর থেকে পর্যন্ত কাজ করে। আচ্ছা আচ্ছা, কালার চেঞ্জ করি দেখি। এই যে কালার চেঞ্জ, ওকে। এই চান যে লাইটটাও শুধু অফ করে রাখতে, লাইটটা অফ করে রাখতে পারেন। আর এখানে কিন্তু অন অফ কে সবকিছুই দেওয়া আছে। দেখেন খুবই সুন্দর। এটা সুন্দর পানি পড়তেছে বৃষ্টির মতো, আর সাথে কিন্তু ধোঁয়া বের হচ্ছে। জি জি ভাই। আর রুমটা কি ঠান্ডা হয়? 100% ভাই ঠান্ডা হবে। আচ্ছা আচ্ছা, এটার মধ্যে ডিম লাইটের কাজ করবে, রুম ঠান্ডা হবে। এবং এসির মধ্যে যারা আছেন তাদের গলা শুকিয়ে যায় এবং ঠোঁট ফেটে যায়, বারবার ভেসলিন ইউজ করতে হয়। এটা ইউজ করলে ইনশাআল্লাহ আর করতে হবে না। আচ্ছা, এটার প্রাইস তাহলে কত টাকা পড়তেছে? এটার প্রাইস দিচ্ছি ভাই আকর্ষণীয় প্রাইসে। কত? মাত্র 3000 টাকায়। আচ্ছা, অনলি 3000 টাকায়। জি, সো যারা নেবেন, আপনার ভিডিও যারা দেখে আসবে, মাত্র 2850 টাকা। আচ্ছা, 2850 টাকা, 2850 টাকায় পেয়ে যাবেন এই সুন্দর হিউমিডিফায়ারটা। জি জি। আচ্ছা, নেক্সট এটা কি হারিকেন? জি জি ভাই, হারিকেন। ওয়াও, এটা কি রিচার্জেবল? জি রিচার্জেবল, মানে যারা গাড়িতে অফিসে ব্যবহার করবেন চাইলে কিন্তু অফিসে ব্যবহার করতে পারবেন। জি জি, ওকে, আপনি যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। আচ্ছা, এটার দাম কত পড়বে? এটার দাম হচ্ছে মাত্র 2000 টাকা। 2000 টাকা? জি জি ভাই, এটা হচ্ছে আলোটা কমাতে বাড়াতে পারবেন। ও আচ্ছা, হারিকেনের যেরকম একটা সুইচ থাকে না, আলো বাড়ানো কমানো যায়, লাইক সেম টু সেম। নতুন প্রজন্মের বাচ্চারা কিংবা ভাইরা হ্যারিকেন চেনে না, এটা কি জিনিস এটা জানেই না অনেকে ভাই। হ্যাঁ হ্যাঁ, এটা যদি নেয় ইনশাআল্লাহ এটাও চিনবে, শোপিসেরও কাজ হবে, আপনার হিউমিডিফায়ারের কাজ হবে, সুগন্ধিও ছড়াবে। আচ্ছা ওকে, এরপর দেখাবো হচ্ছে একটা ব্র্যান্ডেড হিউমিডিফায়ার। এটা হচ্ছে বাসুস ব্র্যান্ডের। এটা বক্সটা একটু দেখে দেন দর্শকদেরকে। এই যে দেখেন, এই যে বাসুস, যারা ভালো মানের প্রোডাক্ট নিতে চাচ্ছে। মেটালের ভাইয়া। আচ্ছা, মেটালের। জি জি। আচ্ছা, বাসুসটা কত দাম পড়বে ভাই? এটার প্রাইস মাত্র 2500 টাকা। আচ্ছা, 2500 টাকায় আপনি বাসুসটা পেয়ে যাবেন। ওকে, এরপরে এই যেটা আছে এটা একটু দেখেন তো, উঠান। হ্যাঁ, এই যে এখানে এলইডি আছে। জি এলইডি আছে, এটার মুড দেওয়া আছে কিন্তু। জি, এটা হচ্ছে 2 মুডে আছে ভাইয়া। ওকে, এটার মধ্যে যদি 3 মুড চান, এই যে 3 মুড। আচ্ছা, এটার মধ্যে যদি 1 মুড চান, দেখেন 1 মুড কত সুন্দর। হ্যাঁ, কিন্তু 8GB লাইটও আছে। জি, দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর অনেক সুন্দর। জি জি। আচ্ছা, এটার দাম কত পড়বে ভাই? এটার প্রাইস দিচ্ছি মাত্র 1600 টাকায়। আচ্ছা, 1600 টাকা। জি জি। আপনারা যেটা পছন্দ হবে এটা স্ক্রিনশট নেবেন এবং স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। জি জি ভাই। আচ্ছা, বড় হিউমিডিফায়ার দেখতে পাচ্ছি আমরা। এটা হচ্ছে H2O। আচ্ছা, হিউমিডিফায়ার। জি জি। এটার দাম কত পড়বে ভাই? এটার প্রাইস দিচ্ছি মাত্র আমরা দিচ্ছি 1850 টাকা। 1850। এটার বক্সটা আমি একটু দেখে দেই। এই যে H2O, এটা কিন্তু 3.5 লিটার পর্যন্ত পানি আসবে হিউমিডিফায়ার। আচ্ছা ওকে, এরপর নেক্সট দেখাবো ভাইয়া এই যে একটা ব্ল্যাক কালার, একদম মনে হয় আগুন জ্বলতেছে, ব্ল্যাক চকলেটের মতো লাগতেছে। জি জি ভাই, এটা কিন্তু কালারও চেঞ্জ হবে। এই দেখেন কালার চেঞ্জ হচ্ছে। আচ্ছা, মোড চেঞ্জ করা যাবে। 9টা কালার হবে ভাইয়া। 9টা? জি জি। আচ্ছা, এটার দাম কত পড়বে ভাইয়া? এটার প্রাইস দিচ্ছি মাত্র 1600 টাকা। 1600 টাকা। জি জি। আচ্ছা ওকে, আচ্ছা এরপর ভাই? এরপরে দেখাবো এই যে দেখেন আকর্ষণীয় একটা প্রোডাক্ট। ও এটা তো একদম ভাইরাল প্রোডাক্ট। জি জি ভাই, একদম খুবই ভাইরাল। হ্যাঁ, খুব সুন্দর দেখতে। এটার দাম কত পড়ে? এটার প্রাইস দিচ্ছি মাত্র আমি 1450 টাকা। 1450 টাকা? জি জি ভাই। আচ্ছা, এটা কিন্তু লাইট কালারে চেঞ্জ হচ্ছে, খুবই সুন্দর ভাইয়া, না দেখলে বুঝতে পারবেন না। জি জি। ওকে ভাই, এই যে এই গোল এটা কি ভাই? এটা হচ্ছে মুনলাইট, পৃথিবী এখন আপনার হাতের মুঠে। ও আচ্ছা আচ্ছা, মানে এটা কি কাজ করবে রিমোটে? জি জি অবশ্যই কাজ করবে। এই দেখেন অফ। ও আচ্ছা, কালার চেঞ্জ করেন তো। জি, এই যে কালার চেঞ্জ হচ্ছে দেখেন। ও আচ্ছা আচ্ছা, লাইট বাড়াতে কমাতে পারবেন। এই যে দেখেন। হ্যাঁ, এটা যদি আপনি শুধু অফ করে অফিসের সামনে রাখা দেন, অফিসটা অন্যরকম অনেক সুন্দর লাগে ভাই। হ্যাঁ,
এই যে দেখেন এটা কত মানে দাম 8 পড়বে জিবি এটার ভাই? এটার প্রাইস দিচ্ছি মাত্র 1150 টাকা। আচ্ছা রিমোট সহ? জি রিমোট সহ। ওকে, সবচেয়ে কম দামের কোনটা ভাই? কম দামের কোনটা ভাই? আরেকটা প্রোডাক্ট আছে, এরপরে কম দামের দেখাচ্ছি। এই যে একটা প্রোডাক্ট আছে, আচ্ছা এটা দিচ্ছি মাত্র 2650 টাকা। প্ল্যানেট? জি প্ল্যানেট, এটাও কিন্তু এইটার মতো বাট ছোটটা, এটাও কিন্তু রিমোট আছে। রিমোট আছে? জি জি ভাই। আচ্ছা এরপরে এই একটা প্রোডাক্ট আছে হিউমিডিফায়ার? জি জি হিউমিডিফায়ার, এটা কিন্তু ডাবল ইয়া দিয়ে পানি উঠবে, ইয়া হিউমিডিফায়ার উঠবে। এটার প্রাইস দিচ্ছি মাত্র 1450 টাকা। 1450 টাকা? জি জি। আচ্ছা এরপর দেব আকর্ষণীয় একটা প্রোডাক্ট, এই যে এটা এইটা। ও 450 টাকা অনলি 450? জি। না ভাই আরো কমায় দিতে ভাই হবে। 350 টাকা। না আরো কমাই দেন বস। ভাই এর চেয়ে কমাইলে আর কি থাকে বলেন? আচ্ছা 240 টাকা যান। 240 টাকায় হিউমিডিফায়ার? জি জি ভাই। বাংলাদেশে এটা ফার্স্ট টাইম মাল্টি কালেকশনে, অবশ্যই আমাদের রাহাত ভাইয়ের শোরুমে কিন্তু এটা পেয়ে যাবেন, আর কোথাও পাবেন না। না না ভাই। সো ধন্যবাদ রাহাত ভাইকে। শোরুমে আসার লোকেশনটা আরেকবার বলে দিবেন। আমাদের শোরুমে আসার লোকেশন ঢাকা হাতিরপুল মোতালিব প্লাজা, শপ নাম্বার হচ্ছে 108 174, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অপোজিটে মোতালিব প্লাজা, পিছনের গেটের সাথে। রাইট। সো যারা সুগন্ধি পছন্দ করেন, সামনে মাহে রমজান আছে, তারপর হচ্ছে রুমটাকে যারা ঠান্ডা রাখতে চান, এটা আরেকটা বলে দেই, এটা কিন্তু অনেকেই জানে না হিউমিডিফায়ারটা কি। এটার বিষয়ে আমি এখন ডিটেইলস বলে দিচ্ছি। এটা হচ্ছে আপনার রুম ঠান্ডা থাকবে, ডিম লাইটের কাজ হবে, এটা সুগন্ধি ছড়াবে, এবং শীত কিংবা গরম দুই সিজন ইউজ করতে পারবেন। এবং আপনারা যারা এসি রুমে থাকে তাদের জন্য খুবই প্রয়োজন ভাইয়া। এটা যে যাদের গলা ইয়ে হয়ে যায়, শুকিয়ে যায়, ওঠ ফেটে যায়, ওটা যে বারবার ভেজদিন ইউজ করতে হয়, এটা ইউজ করলে আর ওইটা ইউজ করতে হবে ইনশাআল্লাহ। আর এটার সাথে বিভিন্ন তো স্মেল আছে? জি জি স্মেল আছে, এই যে স্মেলটা দেখাই দিচ্ছি। হ্যাঁ এই যে বিভিন্ন কালার, বিভিন্ন ফ্লেভার। 1350 টাকা 6 পিস আছে, 6 পিসে 6টা ফ্লেভার। জি। এছাড়া আরেকটা প্রোডাক্ট আছে বেসুস ব্র্যান্ডের। আচ্ছা বেসুসের আছে 1650 টাকা 3 পিস। ওকে, আর ধন্যবাদ ভাইকে। সো আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন, আর সবাইকে বলবো চলে আসবেন মাল্টি কালেকশনে, এরকম সুন্দর সুন্দর কালেকশন দেখতে। জি ভাই। আর আজকের মতো আল্লাহ হাফেজ। ওকে।